এই যে হলো আমাদের কিবোর্ডটা, যেটা হলো হ্যাবিট ব্র্যান্ডের একটা কিবোর্ড এবং সম্পূর্ণ হোয়াইট কালারের মেকানিক্যাল গেমিং কিবোর্ড, যেটাতে আপনারা অনেক ধরনের ফিচার আছে, যেটা আমি আস্তে আস্তে বলে দিব আপনাদেরকে। প্রথমে বলি এইটার মডেলটা, এটা হলো হ্যাবিটের 876L একটা মডেল, যেটাতে আপনারা সম্পূর্ণ হোয়াইট কালারের কিবোর্ড পাচ্ছেন এবং টোটাল 104টা কি সহ এবং 26 ইঞ্চি মাল্টি ফাংশন। যারা গেমিং করেন তাদের জন্য এইটা একটা উপকারিতা আসবে, আপনি একই সাথে একইভাবে অনেক মাল্টি কি ইউজ করতে পারবে। পাশাপাশি যারা গেমার আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে এই কিবোর্ডটা। চলুন তাহলে এই কিবোর্ডটা আনবক্সিং করা যাক। তো প্রথমেই আপনারা আশা করি পরিচিত থাকবেন এই হ্যাবিট ব্র্যান্ডের সাথে। এটা কিন্তু বাংলাদেশের অথরাইজ ইম্পোর্টার হলো কম্পিউটার সিটি টেকনোলজি। তাদের কিন্তু আপনার বিভিন্ন বাংলাদেশের অনেক জায়গায় আপনার হাব আছে, চাইলে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটার ওয়ারেন্টি ক্লেম করাতে পারবেন এবং পাশাপাশি 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। এই হলো আমাদের কিবোর্ডটা, খুব সুন্দর কিবোর্ড। এইটাতে আপনারা যে কেবলটা আছে, কেবল লেন্থ কিন্তু আমরা বলতে পারি 1.4 মিটার বা বলা যায় 1500 mm। এই বক্সে কিন্তু আরো কিছু কার্ড আছে, যেমন আমি বলতে পারি এখানে একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, যেটা কিন্তু যেটা দেখে আপনারা মোটামুটি অনেক কিছুর আইডিয়া কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং একটা হ্যাবিটের অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটা ছাড়া কিন্তু কোনোভাবে ওয়ারেন্টি পসিবল না। এটা যে 1 বছর ওয়ারেন্টিটা আছে, এটা কিন্তু এই কার্ড দ্বারাই আপনার এই ওয়ারেন্টি ক্লেমটা করতে হবে। তারপরে একটা তাদের হ্যাবিটের আপনার যে লোগোটা বা স্টিকারটা আছে, এটা খুব সুন্দর একটা স্টিকার কিন্তু আপনারা এখানেই পেয়ে যাচ্ছে। তো প্রথমেই বলছি এটা কিন্তু ফুল সাইজ মেকানিক্যাল কিবোর্ড এবং এইটার যে কিগুলা খুব স্মুথ ভাবে কিন্তু আমি যেটা আপনারা হয়তো ভিডিওতে বুঝতেছেন কিনা, খুব স্মুথ কিন্তু। এবং গেমার যারা আছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু এটাতে রাফ ইউজ করতে পারবে। পাশাপাশি এটাতে কিন্তু আপনার 12টা মোডস আছে, যেমন লাইটিং এর কিন্তু, এবং লাইট কন্ট্রোল করার জন্য লাইটের অপশন কিন্তু আছে, লাইট অফ অন সব কিন্তু আপনারা এখানে বাটন দিয়ে করতে পারবেন। আর এইটার কিন্তু লাইফ স্প্যান আপনারা 8 মিলিয়ন প্রেস পেয়ে যাচ্ছেন। তো এইটার ফিনিশিংটা পার্সোনাল ভাবে আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। এবার যদি আমরা এটার ব্যাক এন্ডে দেখতে যাই, খুব সুন্দর কিন্তু এখানে আপনারা দুইটা এটা কি স্ট্যান্ড করার জন্য কিন্তু পেয়ে যাবেন, দুইটা স্ট্যান্ড এভাবে উঁচু হয়ে থাকবে, আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন, বা গেম খেলেন বা যেটাই বলেন আপনারা ভালোভাবে কিন্তু ইউজ করতে পারছেন। তো বন্ধুরা, এই কিবোর্ডটা যদি আপনারা কিনতে চান, এইটার প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এইটা কিন্তু আপনারা 1100 থেকে 1400 টাকার মধ্যে বর্তমানে মার্কেটে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ভিডিও। নেক্সটে কোন ভিডিও চান বা কেমন রিভিউ চান সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।